কমলগঞ্জ উপজেলার অন্যতম সুবিশাল ঝর্ণা হামাম। তারই পাশে আরেকটি ঝর্ণা কেটলাং মাস্টার। আমাদের আজকের পর্ব এই ঝর্ণাটিকে নিয়ে। আপনি যদি পাহাড় কিংবা ঝর্ণা ভালোবাসেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। লবণ নাই, রবিবাজারে খিচুড়ি নাই। রবিবাজারটা ভালো নাকি? আমরা কমলগঞ্জ উপজেলার চৌমুনি থেকে নাস্তা পর্ব সেরে আমাদের যাত্রা শুরু। আনোয়ার স্যার, কি অবস্থা? থেকে না, আজকে আমরা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বিশাল ঝর্ণা হামামের পাশে অবস্থিত আরেকটি ঝর্ণার সন্ধানে বেরিয়েছি। ঘড়িতে তখন সকাল 9টা। একটা সময় কমলগঞ্জ উপজেলার কুরমা চা বাগানের ফাড়ি চা বাগান, কুরুঞ্জি চা বাগান থেকে লোকাল গাইড ম্যানেজ করে আবার আমরা যাত্রা শুরু করলাম কুরমা পুঞ্জির দিকে। এই কুরমা খাসিয়া পুঞ্জিতে কিভাবে আসবেন আমার আগের একটা ভিডিও ফিকল ঝর্ণা ও গিরিখাতের ভিডিওতে ডিটেলস দেওয়া আছে। আমাদের আজকের কেটলাং মাস্টার ঝর্ণার যাত্রাটা এখান থেকে শুরু। আর আপনারা এখানে আসলে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের একটা ফ্লেভার পাবেন। হ্যালো, আজকে আবার আমাদের যাত্রা শুরু। আমাদের আজকে কেটলাং মাস্টার স্থানীয় গাইডের ভাষায়। আর আমাদের আজকের টিমে মোটামুটি 11 জনের মতো, আর গাইড আছে 3 জন। আশা করছি আপনারা আমাদের জন্য শুভকামনা রাখবেন। পথ এর আগের ভিডিওতে যে পথে গিয়েছিলাম সেই পথ দিয়ে। বিশেষ করে আজকে আমাদের টিম লিড করছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই নাজমুল হক মুকুল ভাই, তারপর আনোয়ার স্যার, মণিশঙ্কর, তারেক ভাই, ফরজান স্যার, জুনেদ ভাই, যার জন্য আজকে 10 মিনিট লেট হয়েছে। আমাদের কিছু করার নেই। লিপ্ত আমাদের টিমে আবার আজকে, আর নামটা জানি, দুলন ভাতিজা, জাতীয় ভাতিজা, আর রিপন স্যার বোনাস, কটারকুনা অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপক, গাইড পবনদা, আর নতুন আমাদের গাইডে আজকে ওনাকে মস্তান নামে কিন্তু সবাই জানে। কেন মস্তান সেটা আমরা পরে জানবো। ওকে, ধন্যবাদ। আর আমি প্রতি বরাবরই আপনাদের সাথে আছি। সে পর্যন্ত ভালো থাকবেন। কয়টার দিকে হাঁটা শুরু করছে? 10:48, 10টার দিকে বোধহয় না, 10:30টার দিকে। এখন 10:48। হ্যাঁ, 10:10 না, 20-এর দিকে না? তাহলে তো প্রায় আধা ঘন্টার মতো হাঁটছি আমরা। হ্যাঁ, এখন পর্যন্ত আধা ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, আমরা পানিপথ থেকেই হাঁটছি। তবে বিষয়টা হচ্ছে কি, এর আগে যে ফিকল ঝর্ণা এবং ফিকল গিরিখাতে যে গিয়েছিলাম ওই রাস্তা থেকে এটা সম্পূর্ণ একটা ভিন্ন একটা রাস্তা। আজকে আমাদের যে গাইড আছেন
গত দিনের যে দুজন ছিল ওই দুজনের পর আরেকজন যিনি হচ্ছেন মস্তান নামে পরিচিত, ওনার নাকি কিছু চমক আছে আজকে, সেই চমকগুলো আমরা দেখব। এখন আবার পানিপথ শেষ করে আমরা এখন পাহাড়ি রাস্তায় উঠছি। এখন উপরের পাহাড়ের উপর দিকে উঠছি এখন আমরা। ও আচ্ছা, এগুলা নাকি হাঁটার পথগুলোতে একটা বৈচিত্র্যতা আনার জন্য আমরা এখন পানিপথ ছেড়ে আবার ওই পাহাড়ি রাস্তায় উঠছি। ঝর্ণা আর প্রকৃতির স্বাদ নিতে গেলেই কিছু ত্যাগ তো থাকবেই নাকি? তবে এই পথ সবার জন্য না, বিশেষ করে যারা বয়স্ক, শিশু ও শারীরিকভাবে দুর্বল তাদের জন্য অবশ্যই না। কারণ এখানে রয়েছে দুর্গম পাহাড় আর কঠিন পাহাড়ি ঝিরিপথ। আমাদের এর আগের ট্যুরে দুজন ছিলেন, পবনদা আর স্বপনদা। আজকে নতুন, ওনাকে মস্তান নামেই জানে আর কি সবাই। দাদা, আপনার পুরো নাম কি? আমার নাম হলো ডমনিক। ডমনিক ব্যাংমা। আপনি কি আপনি হচ্ছেন গারো সম্প্রদায়? হ্যাঁ, ওকে। আর আপনাকে সবাই মস্তান নামে জানে? হ্যাঁ, মস্তান নামে জানার পিছনে কারণ কি? আপনি কি কোনো মস্তানি টুস্তানি করেছেন? অলমোস্ট না, ছোট খেলে আর কি না, মনে করো মার পিটের কারণে হ্যাঁ পুরা মন্ত্রী নাম দিবা দিয়েছে মুস্তান। ও, আপনার মা আপনি খুব পিটাপিটি করতো না? হ্যাঁ, না তা ও আপনি খুব বেশি মারপিট করতেন ছোট থাকতে, ও যার কারণে আপনার মন্ত্রী আপনার নাম দিয়েছে মস্তান। ওই থেকেই আপনি মস্তান হয়ে গেছেন। আচ্ছা যাক, আমরা আজকে আমাদের গাইড মস্তান, ওনার মাধ্যমেই আজকে যে আমরা মূলত কেটলাং মাস্টার যাব বলেই বেরিয়েছি। তো কেটলাং মাস্টার থেকে কোথায় যে নিয়ে যাবে আমরা জানি না। এখন মূলত বলতে পারেন মস্তান ভাইয়ের পায়ের দিকে তাকিয়ে আছে, উনি যেদিকে নেন সেদিকেই যাব। আমরা প্রথমে পানিপথে প্রায় আধা ঘন্টার মতো হাঁটছি, তারপর এখন শুধু পাহাড়ের উপর দিয়ে টিলা রাস্তায় হাঁটছি। একটু দেখাই, চারদিকে ঘন বন, আর মূলত এটা একটা রিজার্ভ ফরেস্ট, আপনারা জানেন, কুরমা রিজার্ভ ফরেস্ট। আর রিজার্ভ ফরেস্ট থাকার কারণে চারিদিকে অনেক বাস যাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এত গহীনে আসার পরেও মোবাইলের নেটওয়ার্ক আছে, সেটাই বড় কথা। আর বরাবরের মতো আমরা বলি, যারা এখানে আসতে চান অবশ্যই গাইড নিয়ে আসবেন। গাইড নিয়ে না আসলে এই সমস্ত রাস্তাগুলোতে পথ চেনার কোনো উপায় নেই, বা কোনো পথ চেনার মতো কোনো শক্তি নেই আর কি, পথ চিনতে পারবেন না। এখানে আসতে হলে অবশ্যই গাইডের মাধ্যমে আসতে হবে। আপনারা আমাদের জন্য অনেক অনেক শুভকামনা রাখবেন। ধন্যবাদ। এখন পাহাড়ের অনেক উঁচু পথ থেকে নামলাম, আর এটা অনেকটা দেখতে গিরিখাতের মতো, সুবিশাল গিরিখাতের মতো। একটু দেখাই, এটা দেখাই, হ্যাঁ গিরিখাতের মতো, তবে জায়গাটা খুব বেশি না, অল্প জায়গা। জেনাদ ভাই ভালো আছেন? যে রাস্তাগুলো এত গহীন যে অনেক সময় গাছের ডালগুলো কেটে কেটে পথ পরিষ্কার করে আমাদেরকে সামনের দিকে এগুতে হয়েছে। ভাই জাতি জানতো স্যার, এখন পর্যন্ত আপনার ফিলিংসটা কি? তা গতদিনের রাস্তা আর আজকের রাস্তার মাঝে কোনটা আরাম পাইরা বেশি করিয়া? আজকে আরাম পাইলাম। তারেক ভাই, গতদিনের রাস্তা আর আজকের রাস্তা যদি আপনি কম্পেয়ার করেন, কোনটাতে আপনি কমফোর্ট ফিল করতেন? মানে গতদিনের রাস্তাটা যদিও একটু ওই যে ইয়ে আছিল, ফিলিং আছিল, আমার ভালো লাগছে। আজকের রাস্তাটা কিছুটা আমার খারাপ লাগে, তার উপরে আমার বলা হয়
ভাই আপনি কতদিনের রাস্তা আছে? বড় ভাই আগে বলে দিচ্ছেন সেই রাস্তা সেই হিসাবে আগের থেকে অনেকটাই ভালো। আমার যদি কেউ জিগাই তো কতদিনের রাস্তা আর আজকের রাস্তা, আমি বললাম রে ভাই আজকের রাস্তাটা বলা, কিন্তু ভিতরে কষ্ট পাওয়া যায় না বড় ভাই। তবে একটা সময় পথের ক্লান্তিগুলো থেকে ছুটি পাওয়ার জন্য বিশ্রাম নিলাম। আমাদের সাথে যে শুকনো খাবারগুলো ছিল সেইগুলোর পসরা সাজিয়ে আমাদের আয়োজন শুরু করলাম। না না একজন লোক কিছু পাহাড়ি কলা নিয়ে যাচ্ছে, আমাদেরকে দেখে নিজের ইচ্ছায় কিছু কলা দিয়ে গেল। তবে সেই কলার স্বাদের কথা আর নাই বললাম। লাগতো না ওগুলো ওগুলো সবটা দেখবো আগে। আমাদের যাত্রা পুনরায় শুরু। সত্যি বলতে কি, রাস্তাগুলো এত ঝুঁকিপূর্ণ। খুব সাবধানে আসতে হবে, একটু পা ফসকে গেলেই সমস্যা। জানজে দেখি একটু কিরম যাইতেছেন। তবে ঝর্ণার পানিগুলো অনেক কম। হয়তো বর্ষার ভরা মৌসুমে আসলে ঝর্ণার পূর্ণ যৌবন পাওয়া যেত। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ছবি তুলতেছে।